হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। ওগো মায়েরা, তোমরা আমাকে কেউ চিনতে পারছো গো? কেউ চিনতে পারোনি? কেমন করে চিনবে গো? আমি যদি আমার সত্য পরিচয় না দেই তাহলে তোমরা আমায় কেমন করে চিনবে গো? আজ থেকে জননী শিবরে নন্দিনী নাম মোর পদ্মাবতী গো। আজ আমি বিধবার বেশ কেন ধারণ করেছি তোমরা কেউ জানো? কেউ জানো না? কেমন করে জানবে গো? আমি যদি প্রকাশ করে খুলে না বলি তাহলে তোমরা কেমন করে জানবে? মনে বড় দূর। হ্যাঁ, একদিন গেছিলাম ময়নানগর পরিত্যাগ করে ওই মঠের বুকে চম্পকনগরে চাঁদ সদাগর হাতে পুষ্পাঞ্জলি নিতে। তাই তো চম্পকের চাঁদ সদাগর মোরে পুষ্পাঞ্জলি না দিয়ে করেছে চরম অপমান। এই অপমানের জালে সইতে না পারে আজ আমি ধরেছি এই বিধবার বেশ। ওরে চন্দ্রধর, আমি কি তোর হাতে পুষ্পাঞ্জলি পাবো না? আমি কি করব? কি করলে চন্দ্রের হাতে আমি পুষ্পাঞ্জলি পাবো? কি করি? তুই কি ভেবেছিস আমি তোর হাতে পুষ্পাঞ্জলি পাবো না? মনে নেই তোর সেদিনের কথা? এক এক করে 6 পুত্রকে খেয়েছিলাম ওই সুপারির বাগান। 14 ডিঙ্গা ধান ভাসেছিলাম ওই তোর সাগরে। শৃঙ্খলে আবদ্ধ করে রেখেছিলাম তোকে ওই দক্ষিণ শৃঙ্খলে। মনে নেই তোর সেদিনের কথা? আমি এখানে তো বিলম্ব করছি কেন? কি করি? ওই তো জানি নগরে বাচু বণিকের কন্যা তার সখীদের নিয়ে তার বাবার পুষ্প বাগানে খেলা করছে গো। আমি কি করব? এই স্থান পরিত্যাগ করে চলে যাবো পুষ্প উদ্যানে। যেইভাবে হোক ছলে বলে কৌশলে তাদেরকে নিয়ে যাবো বাবার সরোবরে গো। সরোবরে নিয়ে গিয়ে করবো সতীর পরীক্ষা। সতী কন্যাকে দেখে চম্পকের সাধু হইবে উন্মাদ। পুত্র লক্ষেন্দরকে দিয়ে বিবাহ দেবে, আমি সেজে থাকবো বাদ। চন্দ্রধর, তুই যদি চলিস ডালে ডালে আমি চলে পাতায় পাতায়। তুই যদি চলিস পাতায় পাতায় আমি চলে শূন্যে। তোর হস্তে যদি আমি পুষ্পাঞ্জলি নিতে না পারি ব্যথাই আমার নাম দেবী মনসা। আজকে চলো না আমরা বাবার সরোবরে স্নান করতে যাই। বেশ, বাবার সরোবরে স্নান করার আগে আমরা কোথায় যাব বলো তো দিদি? বাবার পুষ্প বাগানে খেলাধুলা করতে। হ্যাঁ, খেলাধুলা করার পরে আমরা ছুটে চলে যাব ওই সরোবরের তীরে। ঠিক আছে সখী, তবে বেশ। দেখো সখী, বলো। দিদি আমাকে বলল সেই দিদির মন নাকি একদমই ভালো নেই। তাই দিদির মনকে আনন্দ দেওয়ার জন্য একখানা গান গাও না। তুমি গানটা যে গাইছিলে সেই গানটা। হ্যালো, উদয় দুপুরি বেলা সখী আসবে কি কেলা নদীর ঘাটে রে, দেখতে তোমায় মন চাইছে
ইয়োকি দেখতে তোমায় মন চাইছে ইউদাসে দুপুরি সখী আসবে কি হে গেলা নদীর ঘাটে রে দেখতে তোমায় মন চাইছে ইয়োকি দেখতে তোমায় মন চাইছে একবার যদি আসো সখী জল ভরিবার চলে মনের কথা বলবো তোমায় বসে কদম তলে মনের কথা বলবো তোমায় বসে কদম তলে একবার যদি আসো সখী জল ভরিবার চলে মনের কথা বলবো তোমায় বসে কদম তলে মনের কথা বলবো তোমায় বসে কদম তলে আমি সকল দুঃখ ভুলে যেও চোখের পানিতে তুমি সকল দুঃখ ভুলে যেও চোখের পানিতে আর শব্দ কইয়া ধরিও চাইলে যাবার ভয় দেখতে তোমায় মন চাইছে লক্ষ্মী দেখতে তোমায় মন চাইছে না জানো মুই লিখতে চিঠি না জানো মুই পড়তে বাসি সুরে ডাকি তোমায় আসো না গো ছুটে বাসি সুরে ডাকি তোমায় আসো না গো ছুটে না জানো মুই লিখতে চিঠি না জানো মুই পড়তে বাসি সুরে ডাকি তোমায় আসো না গো ছুটে বাসি সুরে ডাকি তোমায় আসো না গো ছুটে আরে উথালে পাথালে নদীর জলে বুকের জোয়ার ভাড়া চলে আরে উথালে পাথালে নদীর জলে বুকের জোয়ার ভাড়া চলে যে তোমার প্রাণে দেখতে তোমার মন চাইছে ইয়োকি দেখতে তোমার মন চাইছে উদাসে দুপুর বেলা সখী আসবে কি গেলা নদীর ঘাটে দেখতে তোমার মন চাইছে ইয়োকি দেখতে তোমার মন চাইছে ইয়োকি দেখতে তোমার মন চাইছে সখী বলো দিদি সখী দেখ আমরা পুষ্প উদ্যানে চলে এসেছি। তুমি ঠিকই বলেছো তাই নাচে গানে আমরা যে একটু হ্যাপিয়ে পড়েছি তাই একটু বিশ্রাম করি কেমন বেশ সখী তবে চলো। এই তো আমি পুষ্প উদ্যানে চলে এসেছি। ওই যে সখীরা বসে বৃক্ষের নিচে বিশ্রাম করছে গো, আমি কি করব? আমি তাদের ওখানে গিয়ে একটু ফুর্তি করে দেখি, আমায় তো কেউ বুঝতেই পারবে না। আগমা হ্যাঁ বলো বুড়িমা এদিকে আসো তো গো। বলো আগমা তোমরা এখানে বসে কি করছো গো? আমরা এখানে বসে বিশ্রাম করছি বুড়িমা। বিশ্রাম করছো? হ্যাঁ আমা গো বলো তোমার নাম কান্না কি গো? আমার নাম শুনবে? হ্যাঁ গো তবে শোনো বলো না গো শুনি গো, আমার নাম বলো। বলো না গো শুনি গো, বুড়িমা বললাম তো আমার নাম বলো। বলো না গো শুনবো। বুড়িমা
তুমি আমার কথা বুঝতে পারছো না? কেন গো, আমি কি কানে কালা? তবে আমি তো বলছি আমার নাম বলো। দেখো বুড়িমা, আমি যখন এত ছোট ছিলাম হ্যাঁ। আমার বাবা মা আমার নাম ভালোবেসে রেখেছে। বলো। তোমার নামটাই বলো। হ্যাঁ। আর আমি বলছি তুমি বলো, আমি শুনবো। অগমা, বলো। তোমার আবার বিয়ে শাদী হয়ে দেখতে পাচ্ছ না কি আবার হাতি শাখা কপালে সিঁদুর, আমার বিয়ে হয়ে গেছে। ওরে বাবা, আমি একটু চোখে কম দেখি তো। ঠিক আছে গমা, তুমি বসো। ঠিক আছে। অগমা, বলো এদিকে বুড়িমা। আসো তো গো। বলো বুড়িমা। আমা গো, তোমার নাম খানা কি একটু বলো তো মা, শুনি। বুড়িমা, হ্যাঁ গো, তুমি আমার নাম শুনবে? বলো তো শুনি। তুলসী বুড়িমা, কি? তুলসী। তোমার নাম ফুলটুসি? না বুড়িমা, তুলসী। এত বড় সুন্দরী মেয়ে, আর বাবা বেঁচে কুচে নাম রেখেছে ফুলটুসি। বুড়িমা, তুমি বুঝতে পারোনি? কেন? আমার বাবা আর আমার মা আমার নাম রেখেছে তুলসী। ও, তোমার নাম তুলসী? হ্যাঁ বুড়িমা। আমি মনে করেছি, কানে শুনেছি ফুলটুসি। বেশ গো মা, বসো। অগো মা। মা, আমায় ডাকছো মা? হ্যাঁ গো মা, কেন এদিকে মা? এসো তো মা, এদিকে এসো। কেন মা? তোমার নাম কান্না কি গো? আমার নাম? হ্যাঁ গো। আমার নাম বিপুলা গো মা। বিপুলা? হ্যাঁ গো মা। বাহ, যেমনি তোমার নাম খানা তেমনি তোমার রূপ খানা দিয়েছে গো মা। অগো মা, বলো মা। তোমার আবার বিয়ে শাদী হয়েছে? না মা, আমার বিয়ে হয়নি। তোমার বিয়ে হয়নি? না গো মা। মা, তোর থেকে ছোট যারা, মোর থেকে ছোট যারা, তারাই দিয়ে হলো সুয়াতি পুয়াতি, আর তুই হেন বড় যুবতী মাইয়া, তোর কলে নাই পতি। তুমি এইসব কি বলছো গো মা? মুই তো না জানো পিরো অতি মোর দেহটা ও মা জননী সুহাসীর জালি মুই তো কুমারী। আমি বলি ও মা জননী তোমাকে সুধাই হায় রে। আমি বলি ও মা জননী তোমাকে সুধাই হায় রে। আর কি বা ব্রত করিলে আমি স্বামী বড় পাই হায় রে। আমি বলি ও মা জননী তোমাকে সুধাই, আর কি বা ব্রত করিলে আমি স্বামী বড় পাই। আমি বলি ও মা জননী হ্যাঁ গো। তোমাকে সুধাই, আর কি বা ব্রত করিলে আমি স্বামী বড় পাই গো মা। আচ্ছা, কি ব্রত করলে তুমি স্বামী বর পাবে গো মা? হ্যাঁ গো মা। শোনো গো মা,
ওই যে দেখতে পাচ্ছ সরোবর, ওই সরোবরে গিয়ে যদি মাগো করিতে পারো স্নান, তবেই তো পাবে মাগো স্বামী বরদান গো। তাই মা? হ্যাঁ গো। বেশ মা, আমি তবে এখন আসছি। এসো গো মা। সখী বলো সখী। তোমরা শুনতে পারলে সখী বুড়িমা হ্যাঁ। কি বললো? শুনলাম সখী। সখী, আমরা নাকি সেই সরোবরের ঘাটে গেলে আমরা স্বামী দান পাবো। বেশ তাই হবে, তাই আমরা তোমার কথা মতো ছুটে চলে যাব ওই বাবার সরোবরে। বেশ সখী, তবে চলো। সখী রে ওই